হ্যাঁ বন্ধুরা, আমি দীপ আর চলে এসেছি একটা নলেজেবল ভিডিও নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতে। তো আজকে তোমাদের দেখাবো ক্লাচ কিভাবে প্রপার ওয়েতে কাজ করে। তো দেখতে পাচ্ছ আমার হাতে 4টে স্প্রিং আছে। তো 4টে স্প্রিংয়ে মার্কিং করা আছে, কালার দেওয়া আছে, কালারের দিকগুলো সব উপরের দিকে থাকবে। তো এইভাবে তোমরা কিন্তু এটাকে অ্যাসেম্বল করবে। তো এইখানে একটা জিনিস তোমাদের ভাইটাল দেখাবো, সেটা হলো বিয়ারিং। মানে ক্লাচের উপরে একটা বিয়ারিং হয় এই অ্যাসেম্বলিটার উপরে। তো বিয়ারিংটা খারাপ হয়ে গেলে কি সমস্যা হতে পারে। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা। আর আমাকে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করো। তো এই যে বিয়ারিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিয়ারিংটা খারাপ হয়ে গেলে কিন্তু ক্লাচ একদমই কাজ করা বন্ধ করে দেয়। মানে ক্লাচ হবে না, গিয়ার ঠিকঠাক পড়বে না। আর এই যে আমার হাতে পিনটা দেখতে পাচ্ছ, এই পিনের মাধ্যমে কিন্তু এই পিনটা দিয়ে পাম্প হয়ে কিন্তু ক্র্যাঙ্কশ্যাফটে মোবিল ওঠে।